স্পেশাল বাসমতি রাইস, এটা থাকতেছে হচ্ছে আপনার হাফ কেজি। দেন হচ্ছে মাটন থাকতেছে 8 পিস, আলু থাকতেছে 4 পিস, ডিম থাকতেছে 4 পিস, বোরহানি থাকতেছে হাফ লিটার, বাদামের শরবত থাকতেছে হাফ লিটার, পানি একটা ফ্রি থাকতেছে, আর স্পেশাল মাখা সালাদ থাকতেছে। মানে আমি খাবার খেতে আসছি, আমি আসল নকল দেখতে আসি নাই। মিস্টার হালুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। ওয়েলকাম টু মিস্টার হালুম। আজকে আমরা চলে আসছি খুলনার আলোচিত ও সমালোচিত কাচ্চি ডাইন। আর এটা লোকেশন হচ্ছে 158 MA বাড়ি সড়ক, রাজমহল যে ফুড কোর্টটা আছে ঠিক তার অপোজিটে কিন্তু এই কাচ্চি ডাইন। এই কাচ্চি ডাইন নিয়ে কিন্তু বেশ কন্ট্রোভার্সি চলছিল আমাদের খুলনাতে। তবে আমরা একটু শুনতে পেয়েছি যে ওনারা নাকি রিসেন্টলি এই কন্ট্রোভার্সির পরে বেশ খাবারে ইমপ্রুভ করেছে। আর সেটাই দেখতে আমরা আজকে চলে আসছি এখানে। ওনাদের জুস প্ল্যাটার নাকি আছে বাসমতি রাইসের, সেটা আজকে আমরা ট্রাই করতে যাচ্ছি। এখানে ওরা কিন্তু 8টা আইটেম দিচ্ছে। প্রথমে হচ্ছে স্পেশাল বাসমতি রাইস, এটা থাকতেছে হচ্ছে আপনার হাফ কেজি। দেন হচ্ছে মাটন থাকতেছে 8 পিস, আলু থাকতেছে 4 পিস, ডিম থাকতেছে 4 পিস, বোরহানি থাকতেছে হাফ লিটার, বাদামের শরবত থাকতেছে হাফ লিটার, পানি একটা ফ্রি থাকতেছে, আর স্পেশাল মাখা সালাদ থাকতেছে। তবে আপনারা যদি মিস্টার হালুমের ভিডিও দেখে আসছি এটা বলেন, তাহলে কিন্তু 1390 টাকার যে প্ল্যাটারটা রেগুলার প্রাইস থাকে সেটার অফার পাবেন কিন্তু মাত্র 1200 টাকায়। এছাড়াও কিন্তু ওনাদের কাচ্চি ডাইন স্পেশাল প্যাকেজ দুইজনের জন্য কিন্তু একটা প্ল্যাটার আছে। এটা হচ্ছে স্পেশাল চিনি গুঁড়া রাইসের প্ল্যাটার, এটা আপনারা চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে একটা লেয়ার আছে, সেখানে কিন্তু যে মাংস দিয়ে প্লাস হচ্ছে আলু দিচ্ছে, দেন কিন্তু নিচে আর একটা লেয়ার আছে। জি ভাই, কথা বলতেছি আমাদের এখানে এটা নিয়ে একটা অনেক সমালোচনা আপনার কি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা নিয়ে তো আপনার এখানে আমাদের এটা কীরকম দেখতে? না আমার কাছে মানে যতটুকু এখনো টেস্ট করে পারি নাই, বাট আসলে আমরা তো জানি আপনি খাবার প্রেমিক, তো সেই জন্য তাও আপনার কাছে বলতেছি আমাদের এটা আপনার মানে যতটুকু সমালোচনা হয় একটা যে কোনো জিনিসের প্রতিষ্ঠান হলে মানুষের সমালোচনা অনেকটাই বেড়ে যায়। তো আপনার একটা পাশাপাশি একটা হলে অনেকটা সমালোচনা থাকে। তো এখন আমাদের যতটুকু আপনার প্রুফ তার চেয়ে বেশি আপনার এখানে অ্যাকচুয়ালি ভাই আমি তো আসলে খাবার প্রেমিক বলেন যে দিয়েছেন, মানে আমি খাবার খেতে আসছি, আমি আসল নকল দেখতে আসি নাই। না আমরা স্ট্রং আছে আমাদের জায়গা থেকে, কারণ আমরা তো অনেক মানুষ আমাদের এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। আপনি দেখতে পারেন আমাদের এখানে আপনার যতটুকু আছে। আচ্ছা আপনারাই দেখেন ওনাদের এখানে যে আমাদের এখানে আপনার যে চিটাং বলেন অন্য অন্য জায়গা বলেন, সেখানে আমাদের কোনো শাখা নেই। আমাদের শুধু আপনার ঢাকা, পুরান ঢাকা ইসলামপুর শাখার উপর যে ওই যে আমাদের। আমি আসলে দেখলাম যে আপনারাও দেখেন, মানে অ্যাকচুয়ালি আমি দেখা মানে আপনারাই দেখা। দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু অনেক সুন্দর করে সার্ভ করছে। ফার্স্ট লেয়ারটা ওনারা আমাদের দিয়ে দিছে, আর সেকেন্ড লেয়ারটা আছে। বাট যেহেতু হালুম আপনাদের, সো বড়টাতেই নিয়ে বসি। আসলে আমার আসলে এরকম খাবার দেখলে মানে খাবার যদি লোভনীয় হয় দেখতে, দেখেন মিটটা এতটা সফট লাগতেছে এবং প্রতিটা মিটই কিন্তু বেশ লোভনীয় লাগতেছে। আর এই যে হচ্ছে ওনাদের রাইস, বাসমতি রাইস আসলে এইরকম ঝুরঝুরে মশলাদার হবে, এটাই সবার আশা। এটাই আমার ভালো লাগে যে এরকম রাইস যদি না হয় তাহলে কিন্তু আসলে খেয়ে মজা নাই। মোটামুটি ভালো সফট আছে আলু। বিসমিল্লাহির রহমানির রহিম। রাইসটা বেশ মশলাদার, গরম গরম এরকম রাইস বেশ ভালো। এবার আসেন আমার পছন্দের মাটন কাচ্চির মাটনটা একটু দেখি। দেখেন কি সফট। আসলে খালি মাটনটা একটু খেয়ে দেখি। মাটনটা দেখেন, মাটনের মধ্যে খুব ভালোভাবেই কিন্তু মশলাটা পৌঁছাইছে, খেতে খুবই মজা লাগতেছে। এখন এই মাটন দিয়ে আলু, এই বাসমতি রাইস সব মিলিয়ে একটা বাইট দেওয়া যায়। সাথে একটা কাঁচামরিচ। রিসেন্ট ওরা ইমপ্রুভ করার পরে যারা এই প্যাকেজটা খেয়েছেন, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্টে জানাবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে একদম পয়সা উসুল। আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। সাথে যে ওনারা মাখা সালাদটা দেয়, এই হচ্ছে সালাদ, এই হচ্ছে হাফ লিটার বোরহানি, এই যে দুইটাতে আমাদের দিচ্ছে। এখন কথা হচ্ছে যে ওনারা কিন্তু বাদামের শরবত আমাদেরকে দেয়নি, যার জন্য কিন্তু বাদামের শরবতের টাকাটাও আমরা দিব না। আপনাদের সাথে যদি এরকম প্যাকেজে কিছু মিসিং থাকে আপনারা ওই টাকাটা দিবেন না, ওনারাও নেবে না। ব্রনিটা ভালো, বেশ ঝাঁঝালো এবং সুইট একটা ফ্লেভারও আছে। সব মিলে ব্রনিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আমরা মোরগ পোলাও খাচ্ছি। কেমন লাগছে? আমাদের কাছে এটা অনেক সুন্দর লাগছে। এখানের খাবার খুব মানসম্মত, অনেক সুন্দরই মানে সুন্দর পরিবেশন করে তারা। আমি এখানে খাইছি হচ্ছে গিয়ে চিনি গুঁড়া চালের গরুর কাচ্চি। আচ্ছা আচ্ছা, কেমন ছিল? আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। খাবার রাইসের কোয়ান্টিটি অনেক ভালো ছিল এবং যে মাংসটাও যথেষ্ট সফট ছিল।
খেয়ে মজা পাইছি। সো আজকে ব্লগটি এই পর্যন্তই। আপনার জন্য একটা হিউজ একটা ডিসকাউন্ট রেখে গেলাম। সো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এসে অবশ্যই বলবেন যে হালুম ভাইয়ের ভিডিওতে যেমন পেয়েছি আমরা ঠিক তেমনই চাচ্ছি, আপনাদের ঠিক তেমনই দেন। ওনারা আমার কাছে প্রমিস করছে, ওনারা বলছে যে আমাদের কমপ্লেন করলে আমরা ঠিক তাকে সেভাবে দেওয়ার চেষ্টা করবো। সো আজকে ব্লগটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে সুন্দর কোনো একটা ফুড নিয়ে। সো কিপ স্মাইল, লাভ আস, টিল দেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।